আসসালামু আলাইকুম। রেলুমিন্স স্কিন কেয়ার অ্যান্ড ফার্মা লেজার অ্যাস্থেটিক ট্রিটমেন্ট ক্লিনিক থেকে সঙ্গে আছি আমি অ্যানি, প্রফেশনাল সিনিয়র হেলথ বিউটি অ্যান্ড স্কিন অ্যাডভাইজার। আমাদের ত্বক যাদের একটু রুক্ষ শুষ্ক বেশি হয়ে যায়, তাদের ত্বকটা একটু বেশি ডার্ক হয়ে যায়। সো এই স্কিনের ডার্কনেসটা কমানোর জন্য এবং স্কিনের কালচে ভাব বা স্কিনের যে একটা ডার্ক টোন থাকে, আমাদের ধরেন রোদে পুরো একটা কালচে ভাব, সেটা কিন্তু দূর করে এই লোশনটা। আমি আপনাদেরকে লোশনটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা 500 ml এর বেশ বড় লোশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেলুমিন্স অ্যাডভান্স গ্লো টিএ স্টিম সেল ইন্টেন্সিভ রিপেয়ার লোশন। এই লোশনটা আপনার ড্যামেজ রিপেয়ার করবে, আপনার স্কিনকে হাইড্রেটেড, ময়শ্চারাইজিং অ্যান্ড সফট স্মুথ নারিশ করবে। পাশাপাশি এখানে রয়েছে গ্লুটাথিয়ন। এখন ধরেন আপনার স্কিন আগের তুলনায় অনেক বেশি কালচে হয়ে গিয়েছে, আপনার বাহিরে কাজ করা হয়, রোদে কাজ করতে হয়, সো দেখা যায় এর জন্য আপনার স্কিন যেমন ড্যামেজ হয়েছে, তেমন রুক্ষ শুষ্ক হয়েছে, এবং অলসো আপনার স্কিন কিন্তু একদম কালচে ভাব পড়ে গিয়েছে, যেটা আমরা বলে থাকি সানবার্ন অথবা সান ট্যান। এই ধরনের স্কিনের জন্য হচ্ছে এই লোশনটা, কারণ এখানে গ্লুটাথিয়ন আছে। এটা আপনার স্কিনের কালচে ভাব বা ডার্কনেসটা কমাবে, এবং এখানে হচ্ছে সব ধরনের বোটানিক্যাল এক্সট্রাক্ট দেয়া আছে, মানে ইনগ্রেডিয়েন্ট গুলো একদম ন্যাচারাল। এটা আপনাদের বয়সের ছাপও কমাবে, আমাদের ত্বকে যে বলে রেখা পড়ে যায়, প্লাস হচ্ছে আপনাদের স্কিনের ড্রাইনেসটাও কমাবে এবং ডার্কনেসটাও কিন্তু কমাচ্ছে। এখানে কিন্তু আর্গান অয়েলও আছে, যেটা স্কিনকে একদম গভীর ভাবে পেনিট্রেট করে এবং হচ্ছে নারিশিং, স্মুথ, সফট রাখে। বাট এটা একটা নন স্টিকি, নন গ্রিজি লোশন, সারা বছর ব্যবহার করার জন্য। আপনি হাতে, পায়ে, বডিতে দিতে পারেন সব সময়, বা হচ্ছে শাওয়ারের পরে, ছেলে মেয়ে সবাই দিতে পারবে। এটা দিলে একদম স্টিকি বা গ্রিজি থাকে না, খুব সুন্দরভাবে মিশে যায়। একদমই লাইট ওয়েট একটা লোশন। তো লোশনটি আমি আজকে দেখিয়ে দিলাম, আপনারা অর্ডার করতে পারেন রেলুমিন্স স্কিন কেয়ার অ্যান্ড ফার্মার নিজস্ব ফেসবুক পেজ থেকে। এবং অর্ডার করতে হলে নাম্বার সহ, নেম, অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করতে হবে। আমাদের ট্রিটমেন্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে কল করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য হটলাইন নাম্বারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।